17. হয়নি। ওয়ান পিস। খাবা ওয়ান আমি সেই এই টার্নটা নিলাম। 2 ফ্যান চলুন না দিলে হবে ফ্যান চলে। 2 শোনা আজ এসে বল সব নিয়ে তোমার এ এই যা। ওয়ান সে কত বল লাগতে হয়ে যেতে পারবে ওটা রসুন। নো নো তুমি দিচ্ছ। খালি হাত খালি খালা যা যা যা। এই তো শোনা মা বাবা নিয়ে নিলে আমার দিয়ে গেলে খালা এই দেখো কেউ দিচ্ছে না এই বাহ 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 বাহ। মা মা দিচ্ছে না বাবাও দিচ্ছে না দেবে দেবে এই এবার হবে সামনে। বাহ হয়েছে। স্টার্ট। বাহ বাহ না একটু মানে সাবাস। এটা রসুন। আরে আলু আলু সুবিধা হবে উঠছে না। হয়ে গেল তো। এই যা এই যা। ভাত মাথায় উঠে যাবে। হয়েছে। সারা করতে হবে না সব এত ভাত খাওয়া যাবে? দেবাদিকে দিচ্ছে না। দিয়েছে এই দেখে শোনা দিচ্ছে। বাহ ক্ল্যাপ ক্ল্যাপ। দেখে শোনা বুঝতে আছে না ওই দিয়েছে দাঁড়া শোনা বাহ শোনা
ভাত বুঝলি নিতে হয়ে যাবে সব। এই ভাত সব মিলে যাবে। হয়ে যাবে, জলদি হয়ে যাবে। আবার হবে হয়েছে, আরেকবার। যা। আর আলু আছে, হাড়ি আছে, সব ঝোল আছে। আর মাংস সব ও একটা আছে দেখো।